আজকে করলাম তাল গেজুর মাখা। তোমরা আগের একটা ভিডিওতে দেখেছো আমি তাল গেজুরটা এমনিই খেয়েছিলাম। তারপরে এলডি সিরিজ দিদি ভাইয়ের চ্যানেল থেকে দেখলাম এটা নাকি মাখাও করা যায়, তাই আমি একটু মাখা করে ট্রাই করে নিলাম। তো তালের আঁটি থেকে গেজুরগুলো ভালো করে ছাড়িয়ে নিলাম। তোমরা কি জানো এর ভেতরে থাকা পান্তুয়াটা আমার না খেতে বেশ লাগে, আর তোমাদের কার কার ভালো লাগে সেটা আমাকে কমেন্টে জানিও। তারপর দেখো একটু সরষা সস, বিন নুন, কাঁচা লঙ্কা আর ভিজিয়ে রাখা তেঁতুল দিয়ে একটু ভালো করে মেখে নিলাম। আর তোমরা পরের মাখা ভিডিওটা কি দেখতে চাও সেটা আমাকে কমেন্টে জানিও। তারপর দেখো আমি একটু টেস্ট করে দেখলাম, আমার না খুব একটা ভালো লাগেনি, কিন্তু তোমরা চাইলে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। চলো টাটা, বাই বাই।